Assalamu alaikum. Hello, my dear students. I hope everybody you are well by the grace of Almighty Allah. I am Hasan Ali Sardar, Sapandige High School, Assistant Teacher, English. Welcome to our online class. I shall discuss about simple complex compound. Dear students, you will have to know at first what is sentence. Sentence bolte amra ki bujhi. Sentence bolte dui ba totodhik word mile jodi kono purno ortho prokash kore tokhon take sentence bole. Sentence orthogoto dik diye ba byabohargoto dik diye panch prokar tumra jano: assertive, interrogative, imperative, optative, exclamatory. तो आमी जेटार आलोचना करब से गठनगत दिक दिए सेंटेंस तीन प्रकार से सिम्पल कमप्लेक्स एंड कम्पाउंड कि भावे आम्रा एक्टा सिम्पल सेंटेंस के कमप्लेक्स परिणत करब एवं कमप्लेक्स सेंटेंस के आम्रा कम्पाउंडे परिणत करब एखाने लक्ष्य करो सिंपल कॉम्प्लेक्स कंपाउंड एखाने आमादेर जानते हबे सिंपल सेंटेंस की सिंपल सेंटेंस होच्छे जे सेंटेंसे एकटी मात्र सबजेक्ट एवं एकटी मात्र फिनिट भार्ब थाके ताके बला हय सिंपल सेंटेंस सेंटेंसर एग्जाम्पल ए लस्ट मोमेंट इज लस्ट फर इवर ए लस्ट मोमेंट इज लस्ट फर इवर हि कन्फेस्ड हिज क्राइम हमारा दुटा सिम्पल सेंटेंसर उदाहरण सुनल एवारे कमप्लेक्स सेंटेंस सेंटेंस काके बोले जे सेंटेंसे एक प्रिंसिपाल क्लज एवं एक बा एकाधिक सबऑर्डिनेट क्लज थाके जे सेंटेंसे एक प्रिंसिपाल क्लज एवं एक बा एकाधिक सबऑर्डिनेट क्लज थाके ताके बला हय कमप्लेक्स सेंटेंस और कम्पाउंड सेंटेंस दुटी प्रिंसिपाल क्लज कोनो कोऑर्डिनेटिंग कंजंक्शन द्वारा जुक्त होले ताके बला हय कम्पाउंड सेंटेंस ताहले शिक्षार्थीरा तुम्हरा बुझते पारले जे सिम्पल कमप्लेक्स कम्पाउंड सेंटेंस काके बले एटा तुम्हरा बुझते पारछो तो सिम्पल सेंटेंस ये सिंपल सेंटेंसे आमरा देखबो जे की थाके सिंपल सेंटेंसे प्रेजेंट पार्टिसिपल बा परफेक्ट पार्टिसिपल एटा थाकले बोझा जाबे जे सेटा होच्छे जे सिंपल सेंटेंस आमी बोर्डे लिखे दिच्छी सिंपल सेंटेंसे आमरा देखबो जे प्रेजेंट पी आर ई ए सी एन टी प्रेजेंट पार्टिसिपल प्रेजेंट पार्टिसिपल बा परफेक्ट पार्टिसिपल ये दुटा थाकले बुझबो जे एटा होच्छे सिम्पल सेंटेंस और आछे सिम्पल सेंटेंसेर आरो जेटा बिकज अफ थाकले आमरा बुझबो एटा सिम्पल सेंटेंस इनस्पाइट अफ तारपरे बाय प्लस भार्ब प्लस आई एन जी एगुलो थाकले आमरा बुझबो एटा सिम्पल सेंटेंस विदाउट प्लस भार्ब प्लस आई एन जी एवं टू डट डट टू एटा थाकले एवं इनफिनिटिव टू एछाड़ा इन अर्डर टू एवं बिसाइड्स प्लस भार्ब प्लस आई एन जी बिसाइड्स प्लस भार्ब प्लस आई एन जी एवं प्रेजेंट बा परफेक्ट पार्टिसिपल डट डट इन्स्टैंटलि एटा थाकले एवं सिंगल क्लज एवं कोनो कोनो क्षेत्रे प्रिपोजिशनल फ्रेज बा एडवर्बियल अफ टाइम एगुलो थाकले आमरा बुझबो जे एटा होच्छे जे सिम्पल सेंटेंस आमी परवर्तीते वाक्यगुलो सब उदाहरण दिए देव भालो करे तुम्हरा शोनो एवं कमप्लेक्स सेंटेंस काके बोले एटा आमी आगे बोलेछि तारपरे आबार बोलतेछि जे जे सेंटेंसे एकटी प्रिन्सिपाल क्लज एवं एक बा एकाधिक सबऑर्डिनेट क्लज थाकबे ताके बला हय कमप्लेक्स सेंटेंस
तो ये कमप्लेक्स सेंटेंसे की लिंकिंग वार्ड थाके की थाकले बुझब जेटा कमप्लेक्स सेंटेंस। तो ये सिम्पल सेंटेंसे आरो आमी दुई एकटा लिखे दी एवं कमप्लेक्स सेंटेंसेओ लिखछी। जे सिम्पल सेंटेंसे पार्टिसिपल लिखछी, तारपर लिखब बिकज अफ इनस्पाइट अफ, एटा एक नम्बर धरी, एटा दुई नम्बर, तीन नम्बर दिब बिकज अफ दिलाम इनस्पाइट अफ এটা থাকলে এবং বাই প্লাস ভার্ব প্লাস আইএনজি এখানে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে তখন কমপ্লেক্স সেন্টেন্সে বসে কি সিন্স অ্যাজ এবং হোয়েন। সিন্স অ্যাজ হোয়েন এখানে বসে বিকজ অফ থাকলে বসে সিন্স বাই অ্যাজ, ইনস্পাইট অফ থাকলে দো অলদো এবং কম্পাউন্ডে এখানে বসবে অ্যান্ড, এখানেও কম্পাউন্ডে অ্যান্ড, আর কমপ্লেক্সে এখানে কম্পাউন্ডে বাট। তো এই কয়েকটা উদাহরণ আরও দিচ্ছি, আমি উদাহরণগুলো আরও পরে দিব, দুই নম্বর তিন নম্বর উদাহরণগুলো। আর বাই প্লাস ভার প্লাস আইএনজি এটা থাকলে ইফ অ্যাফার্মেটিভ এবং কম্পাউন্ডে থাকবে অ্যান্ড। এখন আমরা এক্সাম্পল দিই, যেমন এক নম্বরে আমরা বলতে পারি ক্লোজিং দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড। প্রিয় শিক্ষার্থীরা দেখো, লিখেছি ভার্বের সাথে প্রথমে আইএনজি, এতে ভার্বের সাথে প্রথমে আইএনজি, এটা হলো প্রেজেন্ট পার্টিসিপল। আর হ্যাভের সাথে যদি আইএনজি থাকে তখন হয় পারফেক্ট পার্টিসিপল। তো এখানে এই ক্লোজিং দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড, দরজাটি বন্ধ করে আমি বাইরে গেলাম। তো এটাকে যখন আমরা কমপ্লেক্স বানাবো, এই কমপ্লেক্স সেন্টেন্সে এখানে আছে কি কি সিন্স অ্যাজ হোয়েন, কারণ বোঝালে সিন্স এবং সিন্স বাই অ্যাজ এবং সময় বোঝালে আমরা ব্যবহার করব হোয়েন। তো এখানে প্রেজেন্ট পার্টিসিপলে ক্লোজিং দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড, এটা হলো সিম্পল সেন্টেন্স। আর কমপ্লেক্স সেন্টেন্সে তাহলে এটা কি হবে, যে হোয়েনটাই আগে দিলাম, হোয়েন আই ক্লোজড, CLOACD, হোয়েন আই ক্লোজড দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড। তো এটা কিন্তু এক নম্বরের উদাহরণটাই আমি বলতেছি, যে সিম্পলে আমরা ব্যবহার করেছি ক্লোজিং দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড। দেখো এখানে যে এই অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, সুতরাং আমরা কমপ্লেক্স সেন্টেন্সে এই ভার্বটাকে, প্রথম ভার্বটাকে আমরা পাস্ট ইনডিফিনিট বানালাম, হোয়েন আই ক্লোজড দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড, এটা হলো হয়ে গেল আমার কমপ্লেক্স সেন্টেন্স। এখন আমি কম্পাউন্ড সেন্টেন্স কিভাবে তৈরি করব, কম্পাউন্ড সেন্টেন্সে আমি হোয়েনটা তুলে দিব, এই হোয়েনটা তুলে দিয়ে ব্যবহার করব আই ক্লোজড দ্য ডোর অ্যান্ড ওয়েন্ট আউটসাইড। এখানে একই সাবজেক্ট আছে, এই জন্য আমরা সাবজেক্ট দুইবার ব্যবহার করব না, এখানে লিখব যে আই ক্লোজড দ্য ডোর অ্যান্ড ওয়েন্ট আউটসাইড।
प्रिय शिक्षार्थीरा तुम्हारा हम लक्ष्य करेछो जे आमी सिम्पले व्यवहार करेछि प्रेजेंट पार्टिसिपल। प्रेजेंट पार्टिसिपल व्यवहार करे एटाके आमी सिम्पल सेंटेंस तैरि करलाम। क्लोजिंग द डोर आई वेंट आउटसाइड कमप्लेक्से व्यवहार करलाम। এই কয়েকটা লিঙ্কিং ওয়ার্ড আছে সিন্স অ্যাজ হোয়েন এর মধ্যে ব্যবহার করলাম আমরা। হোয়েন হোয়েন আই ক্লোজড দ্য ডোর আই ওয়েন্ট আউটসাইড এটাকে আমি কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করলাম। এবং ওটাকেই আবার কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করব কিভাবে, যে প্রথম যে ভার্বটা ছিল এই যে এই ভার্বটা আই ক্লোজড দ্য ডোর এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই তৈরি হলো। আই ক্লোজড দ্য ডোর অ্যান্ড ওয়েন্ট আউটসাইড এভাবে আমরা সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড একই সেন্টেন্সকে আমরা সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড তৈরি করতে পারবো। তোমরা আরও উদাহরণ লিখে নিতে পারো, যে সিইং এ টাইগার আই ওয়েন্ট আউটসাইড এটাকে তোমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড করতে পারো। এবং আরও উদাহরণ আছে যে হ্যাভিং পেইড দ্য বিল আই ওয়েন্ট আই লেফট দ্য হোটেল হোটেল এইভাবে তোমরা বিভিন্ন ধরনের সেন্টেন্সকে আরও প্রেজেন্ট পার্টিসিপল বাক্যকে তোমরা কমপ্লেক্স, কম্পাউন্ড এভাবে পরিবর্তন করতে পারো। যেমন আরও আছে গেটিং দ্য লেটার আই জয়েন্ট দ্য পার্টি। আমি উদাহরণগুলো আর লিখলাম না, একটা করে উদাহরণ আমি বলে দিচ্ছি প্রত্যেকটার। তো তোমরা আরও লক্ষ্য করবে যে ভার্বের সাথে প্রথমে আইএনজি থাকলে প্রেজেন্ট পার্টিসিপল হয়। আশা করি সবাই বুঝতে পারছো। এবারে আমি আসি শক নাম্বার দুই। শক নাম্বার দুয়ে কী আছে, বিকজ অফ থাকলে দেখো তোমরা, বিকজ অফ থাকলে সিন্স অ্যাজ এবং কম্পাউন্ডে আমরা ব্যবহার করব অ্যান। তাহলে বিকজ অফ মাই বিং ইল বা বিকজ অফ মাই ইলনেস আই কুড নট গো টু কলেজ। বিকজ অফ মাই ইলনেস আই কুড নট গো টু কলেজ অথবা স্কুল যেটাই দাও, এটাকে আমরা কমপ্লেক্স বানাবো। এটা উদাহরণটা লিখে দিচ্ছি, দেখো বিকজ অফ my illness, because of my illness I could not go to college. এটা দেখো যে সিম্পল সেন্টেন্সে কী লিখলাম, because of my illness I could not গো টু কলেজ। এখানে বিকজ অফ ব্যবহার করা হয়েছে। কমপ্লেক্সে আমরা ব্যবহার করব কি, সিন্স অথবা অ্যাজ। তাহলে সিন্স আমরা ব্যবহার করি, যে সিন্স আই ওয়াজ ইল। এখানে আরেকটু লক্ষ্য করো, এই ইলনেস এটা হচ্ছে যে নাউন, এটাকে তোমার অ্যাডজেক্টিভে পরিবর্তন করতে হবে। তাহলে সিন্স আমরা লিখতে পারি এখানে, সিন্স আই ওয়াজ, এখানে লেখি একটু মুছে দিই, এখানে দেখো যদি আমি কমপ্লেক্সে লেখি সিন্স আই ওয়াজ ইল, এখানে বিকজ অফ মাই ইলনেস আই কুড নট ব্যবহার করেছিলাম, কুড ব্যবহার করার কারণে পাস্ট টেন্সেই দিলাম এটা, যে সিন্স আই ওয়াজ ইল, যেহেতু আমি অসুস্থ ছিলাম আই কুড নট গো টু কলেজ। এইভাবে আমরা কমপ্লেক্সে পরিবর্তন করলাম। আর এখানে এটাকে আমি যদি কম্পাউন্ডে পরিবর্তন করি, তাহলে এই সেন্টেন্সকে কম্পাউন্ডে পরিবর্তন করতে গেলে আমরা এই সিন্সটাকে বাদ দিব। সিন্সটাকে বাদ দিয়ে আমরা করতে পারি কি, আই ওয়াজ ইল অ্যান্ড কুড নট গো টু কলেজ। আইটা আবার ব্যবহার করলাম না দ্বিতীয়বারে, যেহেতু সাবজেক্ট একই ধরনের, তাহলে সিন্সের পরিবর্তে ব্যবহার করব আমরা এখানে অ্যান্ড। আই ওয়াজ ইল অ্যান্ড কুড নট গো টু
কোয়ালেস দিয়ে আমরা কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করব। আমি এখানে লিখে দিচ্ছি, দেখো যে সিন্স আই ওয়াজ ইল অ্যান্ড কুড নট গো টু কলেজ, এইভাবে কম্পাউন্ডে পরিবর্তন করতে পারি। তাহলে আমরা একই সেন্টেন্সকে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডে পরিবর্তন করব কিভাবে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের এই জন্য সিম্পল কি, কমপ্লেক্স কি, কম্পাউন্ড কি এটা জানতে হবে বা সেন্টেন্সের গঠন পদ্ধতি জানতে হবে, এবং আরও একটা বিষয় বলি সেটা হচ্ছে যে ক্লজ জানতে হবে। ক্লজ কাকে বলে? ক্লজ হচ্ছে যে ক্লজ কত, CLAUSE, এই ক্লজ কথাটির অর্থ বাক্যাংশ। এই বাক্যাংশ এটা সম্পর্কে, এই ক্লজটা হচ্ছে যে তিন প্রকার, প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ আর কোঅর্ডিনেট ক্লজ। তো এই প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ এবং কোঅর্ডিনেট ক্লজ সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। ক্লজ কাকে বলে? যে কিছু শব্দগুচ্ছ, কিছু শব্দগুচ্ছ যখন একটা সেন্টেন্সের অংশ হিসেবে কাজ করে, একটা সেন্টেন্সের অংশ হিসেবে কাজ করে তখন তাকে বলা হয় ক্লজ, এবং বা একটা বড় বাক্যের অংশ হিসেবে কাজ করে। এই ক্লজের আরেকটা অর্থ যে খণ্ড বাক্যাংশ, খণ্ড বাক্য বা খণ্ড বাক্যাংশ। এবং কম্পাউন্ড, এরপরে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড, আমরা প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ জানলাম এবং কোঅর্ডিনেটিং ক্লজ। দুটা প্রিন্সিপাল ক্লজ কোনো কনজাংশন দ্বারা যুক্ত হলে তাকে কোঅর্ডিনেটিং, তাদেরকে কোঅর্ডিনেটিং ক্লজ বলা হয়। এখন আমরা আসি তিন নম্বরে। এই যে আমি প্রথমে বললাম এক নম্বরে প্রেজেন্ট পার্টিসিপল, দুই নম্বরে বললাম বিকজ অফ, তিন নম্বরে বলবো ইনস্পাইট অফ। ইনস্পাইট অফ দিয়ে কোনো বাক্য আমরা তৈরি করি। এই ইনস্পাইট অফ দিয়ে যদি আমরা কোনো বাক্য তৈরি করতে যাই, যেমন ইনস্পাইট অফ হিজ বিং পোর, হি ইজ অনেস্ট। ইনস্পাইট অফ হিজ বিং পোর, দেখো যে ইনস্পাইট অফ হিজ বিং পোর, হি ইজ অনেস্ট। ইনস্পাইট অফ হিজ বিং পোর, হি ইজ অনেস্ট, এটা একটা সিম্পল সেন্টেন্স। এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্স বানাবো কী করে? তাহলে লিখব দো হি ইজ পোর, আমরা এখানে ব্যবহার করতে পারি যে কমপ্লেক্সে আছে দো বা অল দো, দো হি ইজ পোর, হি ইজ অনেস্ট। দেখো তোমরা, তাহলে দো, TSOUGH, দো হি ইজ পোর, হি ইজ অনেস্ট, দো হি ইজ পোর, হি ইজ অনেস্ট। এখানে আমরা দো ব্যবহার করে এই সিম্পল সেন্টেন্সকে, দো ব্যবহার করে কমপ্লেক্স তৈরি করলাম। আবার এইটাকেই আমরা কম্পাউন্ডে পরিবর্তন করে করব কিভাবে? এখানে ব্যবহার করতে হবে বাট। তাহলে আমরা যদি বাট ব্যবহার করি, এখানে আমরা লিখতে পারি হি ইজ পোর, হি ইজ পোর বাট অনেস্ট, সে গরিব কিন্তু সৎ। এই ধরনের আমরা আরও বাক্য বলতে পারি, যেমন ইনস্পাইট অফ হিস রাফ বিহেভিয়ার, হি ওয়াজ নট পানিশড। ইনস্পাইট অফ হিস রাফ বিহেভিয়ার, হি ওয়াজ নট পানিশড। এইভাবে আমরা সিম্পল সেন্টেন্স থেকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডে আরও অনেকগুলো বাক্য তৈরি করতে পারি। ইনস্পাইট অফ মাই ক্রাইং লাউডলি, ইনস্পাইট অফ মাই ক্রাইং লাউডলি, হি ডিড নট হেয়ার মি, যদিও আমি জোরে চিৎকার করেছিলাম সে আমার কথা শুনতে পায়নি। তাহলে ওটা আমরা ইনস্পাইট অফ এখানে ব্যবহার করতে পারি, ইনস্পাইট অফ মাই ক্রাইং লাউডলি, ইনস্পাইট অফ মাই ক্রাইং লাউডলি, হি ডিড নট
In spite of my crying loudly, L-O-U-D-L-Y, loudly, he did not hear me. He did not hear me. যদিও আমি জোরে চিৎকার করেছিলাম সে শুনতে পায়নি। তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি কি, এই দো বা অল দো ব্যবহার করব। যে দো আই ক্রাইড লাউডলি, দো আই ক্রাইড লাউডলি, হি ডিড নট হেয়ার মি। তারপরে আই এই কম্পাউন্ডে আমরা ব্যবহার করতে পারি, বাট আই ক্রাইড লাউডলি বাট হি ডিড নট হেয়ার মি। আমি জোরে চিৎকার করেছিলাম কিন্তু সে আমার কথা শুনতে পায়নি। এইভাবে আমরা সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডে পরিবর্তন করব। এরপর এবারে আমরা আসি সক নাম্বার চারে। আসি চার নাম্বারে আমি কী লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করেছি, দেখো, বাই প্লাস ভার প্লাস আইএনজি। এই বাই প্লাস ভার প্লাস আইএনজি থাকলে, বাই প্লাস ভার প্লাস আইএনজি থাকলে আমরা ব্যবহার করব ইফ অ্যাফার্মেটিভ, এবং কম্পাউন্ডে ব্যবহার করব অ্যান্ড ব্যবহার করব। দেখো যে বাই রিডিং মোর ইউ উইল লার্ন মোর, বাই রিডিং মোর ইউ উইল লার্ন মোর। এরপরে আমরা ব্যবহার করব ইফ ইউ লার্ন, ইফ ইউ রিড মোর ইউ উইল লার্ন মোর। আর তারপরে কম্পাউন্ডে আমরা ব্যবহার করতে পারি রিড মোর অ্যান্ড লার্ন মোর, রিড মোর অ্যান্ড লার্ন মোর। যা হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এইভাবে এই লিঙ্কিং ওয়ার্ডগুলো ভালোভাবে পড়ো, লিঙ্কিং ওয়ার্ডের অর্থগুলো বা মিনিংগুলো ভালোভাবে বুঝতে হবে, সেন্টেন্সের অর্থগুলো বুঝতে হবে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড কী এটা ভালোভাবে জানবে, এবং ক্লজ কী এটা জানবে, এভাবে তোমরা সিম্পল থেকে কমপ্লেক্স এবং কম্পাউন্ড সেন্টেন্সে একই সেন্টেন্সকে, একটা সেন্টেন্সকে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডে পরিবর্তন করতে পারবে। আমি আর সময় নেব না, তোমরা যা বুঝতে পেরেছো এটা ফলো করবে বারবার। থ্যাংক ইউ এভরিবডি, থ্যাংক ইউ ভেরি মাচ।